ছোট্ট বিড়ালটি খেলতে খেলতে প্রজাপতি ধরছিল, আর অন্যদিকে এক শয়তান সায়েন্টিস্ট তার কেমিক্যাল নিয়ে রিসার্চ করতে থাকে। বিড়ালটি প্রজাপতির পেছনে ছুটতে ছুটতে সেখানে অনেকগুলো রঙিন বল দেখতে পায়। অন্যদিকে সেই শয়তান সায়েন্টিস্ট তার কেমিক্যালে ঘাসফড়িং ফেলে দেয়। ছোট্ট বিড়ালটি যখন অনেকগুলো রঙিন বল দেখতে পেয়ে ওই সায়েন্টিস্টের বাড়ির সামনে চলে আসে, তখন ওই সায়েন্টিস্ট বিড়ালটি তাকে ধরে ফেলে এবং তার ওই কেমিক্যালে ছোট্ট বিড়ালটিকে ডুবিয়ে দেয়। এর ফলে বিড়ালটি ভয়ানক আচরণ করতে থাকে, আর ধীরে ধীরে সে অনেক বড় ঘাসফড়িং বিড়ালে পরিণত হয়। এরপর ওই ঘাসফড়িং বিড়ালটি সমস্ত শহরকে ধ্বংস করতে থাকে। আর এই খবরটা চারিদিকে ছড়িয়ে পড়লে জন সেটা টিভিতে দেখে নেয় এবং গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। তারপর সেও একটা কেমিক্যাল পান করে, আর যার ফলে সেও খুব বড় হয়ে যায়। এরপর সে ওই ঘাসফড়িং বিড়ালের সাথে লড়াই শুরু করে। তারপর তারা লড়াই করতে করতে বিল্ডিং এর অনেক উঁচুতে উঠে পড়ে, আর জন ওই ঘাসফড়িং বিড়ালটিকে এমন মারে যে তাকে মাটিতে পুঁতে দেয়।